প্রীতি বিশ্বাস মঞ্চে ডেকে নিচ্ছি। প্রীতি বিশ্বাসকে রাহুল দেব বর্মন এবং লিভিং লিজেন্ড বাপি লাহিড়ীকে শ্রদ্ধা জানিয়ে প্রীতি বিশ্বাস আমাদের শুনিয়ে দেবে গান।
চলে যাচ্ছি পরের গানে। প্রীতি বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। পরের গানটি বাপি লাহিড়িকে সম্মাননা জ্ঞাপন করে।
মিউজিকে যারা রয়েছেন তাদেরকে, আমাদের এখানে অর্কেস্ট্রা যাদের, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এত সুন্দর মিউজিক অ্যারেঞ্জ করার জন্য। এছাড়া ধন্যবাদ জানাবো যারা আমাদের সঙ্গে সহযোগিতায় রয়েছেন। এই মুহূর্তে সাউন্ড অফ সিম্ফনির পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে মেমেন্টো, পুষ্পস্তবক এবং সার্টিফিকেট প্রীতি বিশ্বাসকে। এরপর মঞ্চে ডেকে নেব সিমরান জয়সওয়ালকে। सिमरन जायसवाल के लेके निচ্ছি মঞ্চে।
এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন বনশ্রী ঘোষাল, বনশ্রী দি। আরো একবার হাততালি। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে চলে এসেছি, তবে আরো কয়েকটা পারফরমেন্স বাকি রয়ে গেছে। আপনাদের আরেকটু ধৈর্য ধরে বসতে অনুরোধ জানাবো। এখন একটা অনেকগুলো গান শুনেছে পরপর, সাউন্ড অফ সিম্ফনি শুধু গানের জায়গা নয়, এখানে ডান্স পারফরমেন্সও আপনারা দেখেছেন। এই মুহূর্তে মঞ্চে দেখে নেব প্রতীক্ষা চক্রবর্তী এবং পুনম চক্রবর্তীকে। একটা ডান্স পারফরমেন্স আমরা দেখে নেব। মঞ্চে ডেকে নেব প্রতীক্ষা চক্রবর্তী এবং পুনম চক্রবর্তীকে।
অনেক অনেক ধন্যবাদ। এরপর আরডি বর্মনের মেডলির জন্য যারা রয়েছে তাদেরকে মঞ্চে ডেকে নেব। এবারে আমরা এতক্ষণ ধরে যে মিউজিক ডিরেক্টরদের প্রতি আমরা ট্রিবিউট জানালাম, শ্রদ্ধা জানালাম, আমাদের বাঙালি মিউজিক ডিরেক্টর যারা পশ্চিমবঙ্গ তথা বলিউড এবং সারা বিশ্ব কাঁপিয়েছেন। একজনই মাত্র বেঁচে আছেন লিভিং লিজেন্ড, তিনি হচ্ছেন বাপি লাহিড়ী। তাছাড়া এসডি বর্মন, আরডি বর্মন, শোভিত চৌধুরী, হেমন্ত মুখার্জি সবাই চলে গেছেন, কিন্তু তাদের গান রয়ে গেছে। এরা চির অমর। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আমরা আরডি বর্মনকে সম্পূর্ণ শ্রদ্ধা জানিয়ে তার বিভিন্ন গানগুলো একসাথে নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি।
performance. Okay, thank you.
হ্যালো হ্যালো আমাদের সাউন্ড অফ সিম্ফনির আজকের কালচারাল প্রোগ্রাম এখানে শেষ হলো, কিন্তু আপনারা যাবেন না, আমাদের কিছু থ্যাঙ্কস গিভিং স্পিচ আছে। সবার আগে আমি একটু ডেকে নেব আমাদের মিউজিশিয়ানস দাদারা যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে কর্পোরেশন করলেন, তাদেরকে এক এক করে ডেকে নেব।
অভিজিৎ ব্যানার্জিকে ডাকছি। প্রমোদ মান্না, সবাই হাততালি দিয়ে ওনাদেরকে উৎসাহিত করবেন। ওনারা এতক্ষণ ধরে এত ভালো বাজিয়েছে। সুকান্ত সরেন, please come on the stage. And he is the band leader of True Symphony musical troupe. Give him a big hand. সবশেষে আছেন সুদীপ পাল, আমাদের অক্টোপ্যাডের আমাদের এতক্ষণ ধরে যে দিদি আমাদের চণ্ডীগড় ইউনিভার্সিটি থেকে সমস্ত ছেলে মেয়েদের জন্য যে সেন্টার তার রয়েছে, যেখান থেকে আমরা পরীক্ষা দিই, সেই দিদি অরুন্ধু দিদি আমাদের মাঝে আছেন। দিদিকে আমরা একটা ছোট্ট সম্মাননা দিচ্ছি। দিদি ভাত দিয়ে আমি ইচ্ছে করেছিলাম যে ওদেরকে মেডেল পড়াবো, কিন্তু দিদিকে দেখতে পাইনি তখন। যাই হোক, দিদি আসুন। অরুন্ধতী দাশগুপ্ত, উনি একজন খুব ভালো সিঙ্গার এবং চণ্ডীগড় ইউনিভার্সিটির পুরো সেন্টার আমাদের দেখাশোনা করেন। দিদির জন্য একটা সবাই মিলে হাততালি দিন অরুন্ধতী দাশগুপ্তের জন্য। এরপরে আমরা ডেকে নিচ্ছি আমাদের এতক্ষণ ধরে যে যোগসূত্র রচনা করেছে আর কেউ না, সেই সঞ্চারী FM এর অ্যাঙ্কার, FM এর আরজে সঞ্চারী ব্যানার্জি। ওর জন্য একটা বিগ হ্যান্ডস। এবারে আমি একজনকে ডাকবো, তারা হচ্ছে ইভেন্ট মন্ত্র কলকাতার সঙ্গীতাকে। এই সমস্ত আমাদের ফ্লাওয়ার ডেকোরেশন, পুরো ডেকোরেশন, তারপর লাইট এবং আমাদের হল বুকিং করা, সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ব্যানার, পোস্টার, এভরিথিং যারা করেছে, সেই ইভেন্ট মন্ত্র কলকাতা, যাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় অনুষ্ঠান করতে পারতাম না, সেই সৌরভ সরফকে এবং সঙ্গীতাকে আমাদের তরফ থেকে, সাউন্ড সিম্ফনির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল সম্মাননা। সঙ্গীতা নিচ্ছে ইভেন্ট মন্ত্র কলকাতার হয়ে। সৌরভ আজকে আসতে পারেনি, কিন্তু সঙ্গীতা নিচ্ছে, তার জন্য মানপত্র এবং মেমেন্টো। আমি এবারে একটু ডেকে নিচ্ছি আমার হাজবেন্ড শ্রী চন্দন পালকে, যিনি নেপথ্যে থেকে আমাদেরকে এত সহযোগিতা করেছেন। এবং চন্দনকে দাদা মেমেন্টো দিচ্ছেন। হ্যাঁ, সবাই একটা বিগ হ্যান্ডস দিন। ও নেপথ্যে থাকে, সামনে আসে না, কিন্তু আমাকে এত সাপোর্ট না করলে অনুষ্ঠান করতে পারতাম না। তাই চন্দনের জন্য আমার অনেক ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। এইবারে আমি একটা বিশেষ জিনিস ঘোষণা করব আজকে। তুমি থাকো, হ্যাঁ তুমি থাকো, তোমাদের হাত দিয়ে দেবো। আজকে সঞ্চারীকে আমি একটু দায়িত্ব দিয়েছিলাম যে কার গান সব থেকে ভালো লেগেছে নিরপেক্ষ ভাবে। তো সঞ্চারী বলবে অ্যাওয়ার্ড অফ এক্সিলেন্স তুলি কলম মনের পক্ষ থেকে, যার গ্রুপ সম্পূর্ণভাবে দেখাশোনা করেন সাহিত্যিক কবি অভিজিৎ চ্যাটার্জি, আমার দাদা। আজকে দেখতে পাচ্ছেন এই মানুষটি কিভাবে দৌড়ঝাঁপ করছে। দাদার সহযোগিতা ছাড়া আমাদের এত সুন্দর অনুষ্ঠান সম্ভবই হতো না। এবং দাদার প্রত্যেকে খুব ইন্সপায়ার করেন, ভীষণ অনুপ্রেরণা দেন। তাই দাদার জন্য একটা সবাই করতালি দিন। তুলি কলম মনের পক্ষ থেকে অ্যাওয়ার্ড অফ এক্সিলেন্স ঘোষণা করা হয়েছে। সঞ্চয় তুমি করো। প্রখ্যাত সঙ্গীত প্রতিষ্ঠান সাউন্ড অফ সিম্ফনি দ্বিবার্ষিক অনুষ্ঠানে আমাদের বিচারে আজকের সেরা কণ্ঠশিল্পী নির্বাচিত হয়েছে। আসলে সেরা অনেকেই রয়েছে এখানে, যারা গান করেছে তারা প্রত্যেকেই সেরা। এটা আমার কাছে খুব টাফ ছিল, তাও আমি অভিজিৎদা এবং বনশ্রীর সঙ্গে আলোচনা করে আজকে নির্বাচন করেছি লক্ষ্মণ সোনিকে। জোরে হাততালি হবে ওর জন্য। ওর হাতে মোমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছি আমরা। এখানে যারা গান করেছে তারা প্রত্যেকে
গান করেছে। তাদের প্রত্যেককে অভিবাদন জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। তবে শেষে মাইক্রোফোন তুলে দিচ্ছি এই সংস্থার কর্মধারীর হাতে। সবাই খুব ভালো গান গেয়েছে, আমি শুধু লক্ষণকে বলবো না, এরপরে আমি চেষ্টা করব যে যদি যেখানে টাই হয়ে যায়, যেরকম অবস্থা খেলায় যেরকম টাই হয়ে যায় সেরকম একটা ব্যবস্থা রাখতে, এবং আমরা উইনার এর পরবর্তীকালে যখন আমাদের অনুষ্ঠান আরো বড় হবে এবং তখন আমরা উইনার রাখবো, তারপরে রানার আপ এবং সেকেন্ড রানার আপ রাখবো, এবং সেখানে যুগ্মভাবে যারা থাকবেন তাদেরকেও রাখবো। এটা আমাদের প্রথম পদক্ষেপ হলো, এবং প্রত্যেকে তোমরা ভালো গেয়েছো। প্রত্যেকের জন্য আমার আশীর্বাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন রইল সিম্ফনির তরফ থেকে। আমার সন্তানরা, আমার ছেলেমেয়েরা এইভাবে এগিয়ে যাক, আপনারা ওদেরকে সবাইকে অভিনন্দন জানান, শুভেচ্ছা জানান, ওদের সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ধন্যবাদ।